হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল তোফাস ট্রাভেল ডায়েরি। আমার পিছনে আপনারা যে জাহাজটি দেখতে পাচ্ছেন, এই জাহাজে করে আজকে আমরা লেক জর্জ ট্যুরের ক্রুজে যাব। আমি আমার আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম লেক জর্জের প্রকৃত প্রতিচ্ছবি দেখতে হলে ক্রুজ করতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে, আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। লেক জর্জ ক্রুজের জন্য বিভিন্ন কোম্পানির জাহাজ রয়েছে, তার মধ্যে শোরলাইন ক্রুজেস দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এর পিছনে কিছু জাহাজ ডগর করা আছে, এটি অ্যাডিরনড্যাক জাহাজ। আমরা যাব মিনি হাহা কোম্পানির জাহাজে, কারণ এই জাহাজটি অনেক বড় এবং এটা 2.5 ঘন্টার জন্য ক্রুজে যাবে। নর্মালি অন্যান্য জাহাজগুলো 1 ঘন্টার জন্য ক্রুজে যায়। তো আমি আপনাদের বলেছিলাম আমার আগের ভিডিওতে এই লেকটি দৈর্ঘ্যে প্রায় 52 কিলোমিটার। তো 2.5 ঘন্টার জন্য গেলে আমরা পুরো লেকটি ঘুরে দেখতে পারবো। এই জাহাজটির নাম লেক ডু সেইন্ট স্যাক্রিমেন্ট। এটা এই লেক জর্জের সবথেকে বড় জাহাজ। আমরা সিকিউরিটি চেকিংয়ের মধ্য দিয়ে জাহাজটিতে উঠলাম। আপনারা জাহাজের ক্যাপ্টেন সাহেবকে দেখতে পাচ্ছেন। যেটা বলছিলাম, আমার আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম এই লেক জর্জের প্রকৃত প্রতিচ্ছবি দেখতে হলে ক্রুজ করতে হবে, কারণ এই ক্রুজের মাধ্যমেই আমরা লেক জর্জের অসংখ্য দ্বীপ সম্পর্কে জানতে পারবো এবং এই লেক জর্জের দুপাশ দিয়ে যে চমৎকার সবুজের সমাহার এবং বড় ছোট অনেক পাহাড়, সেই পাহাড়ের পাদদেশ দিয়ে সুন্দর সুন্দর বাড়ি, এগুলো আমরা দেখতে পারবো। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য। যদিও ভিডিওটি সামান্য একটু দীর্ঘ হবে, তারপরও আপনারা যদি পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকেন তাহলে অনেক কিছু দেখতে পারবেন। আপনারা দেখছেন এই জাহাজের ছাদে আমেরিকান ঈগল, যেটা এদেশের জাতীয় পাখি। দূরে সবুজ পাহাড় এবং পাহাড়ের পাদদেশ দিয়ে কিছু বাড়ি দেখতে পাচ্ছেন। এখনও জাহাজটি ঘাটে ডগর করা আছে, আমাদের জাহাজটি অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাহাজের লেফট সাইড। আমি সেকেন্ড ফ্লোরে আছি এখন। দূরে সবুজ আর সবুজ এবং পাহাড়ের নিচ দিয়ে কিছু বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িগুলো মূলত ধনী লোকেরা এই বাড়িগুলো করে, কারণ এখানে তারা ভ্যাকেশন টাইমটা কাটায়। সামার টাইমে যে ভ্যাকেশন, এখানে এসে সুন্দরভাবে তারা বিনোদন করে। অনেকেই আছে আবার স্থায়ীভাবেও শহর থেকে দূরে থাকতে পছন্দ করে, তারা এইসব জায়গা দিয়ে বাড়ি করে। এখনই আমাদের জাহাজ ছেড়ে দেবে। আপনারা জাহাজের হুইসেল শুনতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে আছি জাহাজের ছাদে। ছাদ থেকে আপনারা দেখতে পাচ্ছেন লেক জর্জের স্থলভাগের ভিউ। এই জাহাজটি এখনো ঘাটে নগর করা আছে। ঘাটে আপনারা অন্যান্য কিছু নৌযানও দেখতে পাচ্ছেন। অনেকেই প্রাইভেট স্পিড বোট বা আদার্স নৌযানে করে এই লেক জর্জ ঘুরে ঘুরে দেখে। আমাদের জাহাজটি এখনই ছেড়ে দিল। ছাদে বিভিন্ন দেশের পতাকা টানাগুলো আছে। আজকে আমি আপনাদের দেখাবো লেক জর্জের ভিতরে যে দ্বীপগুলোর কথা আমি উল্লেখ করেছিলাম আমার আগের ভিডিওতে, তার কিছু দ্বীপ এবং আশেপাশের সৌন্দর্য। জাহাজটি এইমাত্র ছেড়ে দিল। আপনারা একজন সারিংকে দেখতে পেলেন। এই জাহাজের ভিতরে খাবারের ব্যবস্থা আছে, আপনারা ইচ্ছে করলে এখানে বসে খেতে পারেন এবং এর মধ্যে একটি স্টোর আছে, খাবারের স্টোর আছে, সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের খাবার কিনে খেতে পারেন। জাহাজটি অলরেডি রওনা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু স্পিড বোট, ওয়াটার বাইক, এগুলো সবসময় চলাচল করে। দূরে আরেকটি জাহাজ দেখতে পাচ্ছেন এবং ঘাট থেকে বেশি দূরে আমরা যাইনি। এখনো কিছু দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন দূরে। যেটা বলছিলাম, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম এই লেকটি দৈর্ঘ্যে প্রায় 52 কিলোমিটার এবং প্রস্থে 3.2 কিলোমিটার। এর
পানির গড় গভীরতা 21 মিটার এবং সর্বোচ্চ গভীরতা 60 মিটার। আপনারা একটি দ্বীপ দেখতে পাচ্ছেন ডান সাইডে এবং দূরে আরো ছোট ছোট দুটো দ্বীপ দেখা যাচ্ছে। আমি আমার আগের ভিডিওর বর্ণনায় বলেছিলাম যে এই লেকের মধ্যে ছোট বড় মিলিয়ে 170টি মতো দ্বীপ আছে এবং যার মধ্যে 44টিতে ক্যাম্পেইন করা যায়। আর এই 44টি দ্বীপে 398টি ক্যাম্পেইন সাইট রয়েছে। আর 4টি দ্বীপে পিকনিক করতে পারবেন, যার মধ্যে 116টি পিকনিক কর্নার রয়েছে। পিকনিক করার জন্য এখানে গ্রিল, ফায়ার প্লেস এবং পিকনিক টেবিল এগুলোর ব্যবস্থা অলরেডি আছে। আপনারা আরও একটি দ্বীপ দেখতে পাচ্ছেন, দূরে সবুজ পাহাড় যে দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড়, যদিও ক্যামেরায় অনেক ছোট দেখা যাচ্ছে কিন্তু আসলে অনেক বড়। আপনারা দেখছেন অলওয়েজ স্পিড বোট বা আদার নৌযানগুলো এই দ্বীপের পাশ দিয়ে ঘোরাঘুরি করে, এরা ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখে। এই একটি পাহাড়, পাহাড়ের পাদদেশে কিছু বাড়ি দেখতে পাচ্ছেন। আমি আগেই বলেছি অনেকেই শখ করে এখানে বাড়ি করে, যারা অনেক টাকা পয়সা আছে তারা শুধু সামার টাইম, ভ্যাকেশন টাইমটুকু কাটানোর জন্য এই সমস্ত বাড়ি করে থাকেন। এবং অনেকেই আছে যারা শহর থেকে একটু দূরে থাকতে পছন্দ করেন, তারা এই সমস্ত জায়গায় বাড়ি করে থাকেন। আপনারা জাহাজের ছাদের উপরে দেখতে পাচ্ছেন সকলে বসে আছে। পিছনে আরো একটি দ্বীপ দেখতে পেলেন, দূরে আরো দুটো দ্বীপ দেখা যাচ্ছে। 170টি দ্বীপের কথা আমি আপনাদের বলেছিলাম, যার মধ্যে বিগ বার্ন্ট আইল্যান্ড, ফর্ক আইল্যান্ড, ব্ল্যাক মাউন্টেন শোর, ভিকার্স আইল্যান্ড, ডম আইল্যান্ড, লং আইল্যান্ড, স্কিপার্স আইল্যান্ড, এই আইল্যান্ডগুলো উল্লেখযোগ্য। এই সমস্ত দ্বীপে আপনি যদি ক্যাম্পেইন বা পিকনিক করতে চান তাহলে আগের থেকে এগুলো রিজার্ভ করতে হবে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন পাহাড়ের পাদদেশে কিছু রেস্টুরেন্ট জাতীয়, এখানে পর্যটকরা আসে। যদিও মনে হচ্ছে পাহাড়ের মধ্যে এই বাড়িগুলোর কোনো পথ নেই, কিন্তু এগুলোর সুন্দর যাতায়াত ব্যবস্থা রয়েছে এবং অনেক নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা আরও একটি স্পিড বোট দেখতে পাচ্ছেন। অনেকেই তাদের প্রাইভেট স্পিড বোট এবং আদার্স নৌযানগুলো নিয়ে এসে এ প্রান্ত থেকে সে প্রান্ত পর্যন্ত ঘুরে ঘুরে দেখে। দূরে আরো একটি বড় সবুজ পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ অনেকেই ছাদের উপরে আছে, অনেকে ভিতরে গিয়েছে, কারণ আজকে একটু ঠান্ডা বাতাস, যদিও সামার টাইম, কিন্তু আকাশ মেঘলা এবং নদীর মধ্যে অনেক ঠান্ডা বাতাস। আপনার একটা মোটর বাইক দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা ওয়াটার বাইক বলে। দূরে আরো একটি দ্বীপ, অনেক সুন্দর দ্বীপ। এই দ্বীপের কাছে গেলে আসলে ভেতরকের সবকিছু দেখা যায়, কিন্তু সেগুলো তো আর জাহাজ থেকে দেখানো সম্ভব নয়, তাই আমি দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাহাড়, আরো কয়েকটা দ্বীপ। সামনের এই দ্বীপটিতে অবশ্য কিছু বড় বড় ঘর দেখা যাচ্ছে, এগুলো আসলে অফিস। প্রিয় ভিউয়ার্স, আমি আমার ভিডিও শেষ করতে যাচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন, এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।